বিসমিল্লাহির সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে ওয়েলকাম টু ডিজিটাল এডুকেশন বাংলাদেশ। আজ আমরা শিখব মাইক্রোওয়েভ ওভেন এর ফাংশনাল কম্পোনেন্টস অফ মাইক্রোওয়েভ ওভেন। এটি খুবই ইম্পর্টেন্ট, অনেক ছাত্র পরীক্ষায় লিখতে পারে না। তোমরা এই চিত্রটা দেখে এই বিভিন্ন অংশগুলো চিহ্নিত করতে পারবে। এটা হলো ওয়েভ স্টিরার, এরপর হলো ওয়েভ গাইড, এরপর এটা হলো কুলিং ফ্যান, অ্যান্টেনা, মাইক্রোওয়েভ এমিটার, ম্যাগনেট্রন, তারপর আছে ক্যাপাসিটর, তারপর হলো হাই ভোল্টেজ ট্রান্সফরমার, কুকিং ক্যাভিটি, মেটাল মেশ উইন্ডো, কন্ট্রোল প্যানেল। এই হলো ফাংশনাল কম্পোনেন্টস অফ মাইক্রোওয়েভ ওভেনের বিভিন্ন অংশ এখানে দেখানো হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের সবাইকে থ্যাংক ইউ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।